গুড মর্নিং ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল ছাদে এসেছিলাম আমি ঠাকুর পুজো করতে, কিন্তু ঠাকুর পুজো করার পর ছাদে কাপড় মেলছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু অ্যাম্বিয়েন্সটা শেয়ার করি। দেখো, আকাশ ঘিরে ঘন মেঘ করেছে, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গাছে পাটে, খুকু গেছে জল আনতে পদ্মা দিঘি ঘাটে। এই ওয়েদারে ওই ছড়াটাই মনে পড়ে। তো সকালবেলা ছাদে কাপড়টা মিলেছিলাম, কিন্তু তা করতে করতে একেবারে ধরফড়িয়ে এলো বৃষ্টি। সঙ্গে সঙ্গে কাপড়গুলো তুলে এভাবে দড়িতে মেলে দিয়েছি। বর্ষাকালে ভারী সমস্যা কাপড় মেলার। 10:30 বাজে চলে এসেছিলাম রান্নাঘরে। ভাতটা দেখো রেডি হয়ে গেছে, আর এদিকে আমি বানাবো খিচুড়ি। তার জন্য আমি এখানে নিয়েছিলাম 200 গ্রাম ঘাস চাল, আর এদিকে নিচ্ছি 200 গ্রাম মুগ ডাল। বাবা আর মা গেছে ডক্টর দেখাতে। বয়স হয়েছে, বাবার বয়স প্রায় 65 ছুঁই ছুঁই। তো ইদানিং বাবার শরীর খারাপটা কিছু না কিছু হয়েই থাকে একটার পর একটা। তো সেই জন্য বাবার নার্ভের ইস্যুসও এখন হঠাৎ করে দেখা দিয়েছে, হাত পা ভীষণ থরথর করে কাঁপছে। তো সেজন্য মা নিয়ে গেছে ডক্টর দেখাতে, আর বেশ জ্বরও ছিল। তো ভাবলাম যে রান্নাটা করে রাখি। খিচুড়ি বানাবার জন্য আমি সবজি নিয়েছিলাম। এখানে আমার কাছে ছিল কুমড়ো, গাজর, আলু, বাঁধাকপি, বরবটি আর একটা টমেটো নিয়েছিলাম। এগুলোকে আমি একটু রাফলি চপ করে নিয়েছিলাম। সবজিগুলো বের করতে গিয়ে দেখলাম ড্র্যাগন ফ্রুট রয়েছে ফ্রিজে একটা। তো ড্র্যাগন ফ্রুটটা আমি বের করে নিয়েছি। তোমরা জানো ড্র্যাগন ফ্রুট হেলথের জন্য কত ভালো। আগের দিন একটা নিয়ে এসেছিলাম, যেটার কালারটা ছিল হোয়াইট কালার। এটা খোলার পর দেখলাম এটা পুরো পিঙ্ক, আর আমার দেখে যা ভালো লাগছিল, কালারটা এত সুন্দর দেখতে। টেস্টটা তো আমার ভীষণ ভালো লাগে ড্র্যাগন ফ্রুটের, আর এর কালারটা যে দুর্দান্ত কালার ছিল, বলে ভাষা নেই আমার কাছে। এত সুন্দর কালার এই ফ্রুটটার, এত ভালো লাগছিল আমার দেখতে। কাটছি আর হাতটা পুরো পিঙ্ক হয়ে যাচ্ছিল, এত সুন্দর রং। যেমন বিট কাটলে হয়, এক্স্যাক্টলি সেরকম হাতটা পুরো পিঙ্ক হয়ে যাচ্ছিল পুরো। তো এইদিকে ওই জন্য আমি কেটে নিয়েছিলাম এই ড্রাগন ফ্রুটটা। তো আমি কিছুটা খেয়েছিলাম, কয়েকটা পিস, আর বাকিটা রেখে দিয়েছিলাম ভাইপো ভাজি আর মা বাবার জন্য। বাবা তো খায় না, মা ভাইপো ভাজির জন্য রেখে দিয়েছিলাম। আর খেতে সত্যি খুব সুন্দর লাগছিল। আমার ড্রাগন ফ্রুটের টেস্ট সত্যি খুব ভালো লাগে, জানি না কার কেমন লাগে, তবে আমার এই সুইটনেস ব্যালেন্স আর আমার টেস্ট দারুণ লাগে। তো ড্রাগন ফ্রুটটা খাওয়ার পরে চলে এসেছিলাম রান্না করবার জন্য। এদিকে বাবা ভাত খাবে বলে বাবার জন্য আলাদা করে ভাত বসিয়ে দিয়েছি। বাবার জন্য মাছের ঝাল বানাবো বলে মাছটা বের করে নিয়েছি। এখানে নুন হলুদ মাখানোই ছিল আগে থেকে। এবার মাছটা ভাজবো, তাই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এর মাছটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আসলে বাবা খিচুড়িটা অতটা পছন্দ করে না, কারণ বাবা কোনো খাবারই এখন ডাইজেস্ট করতে পারে না হার্ট অ্যাটাকের পর থেকে। তো খিচুড়িটা খেলে অনেকেই সহ্য করতে পারে না, গ্যাস অম্বল হয়ে যায়। তো সেজন্য বাবার জন্য আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। বাবা ভয়েতে একটু রিচ জিনিস অ্যাভয়েড করে, আর খেতে অতটা ভালোও বাসে না। তো যাই হোক, আমি আজকে মাছের ঝালটা একটু হালকা রিচ মতোই বানাচ্ছি, বেশি কিছু না। একটু পোস্ত দিয়ে বানাবো, সর্ষে বাবার বারণ, তাই পোস্ত আর দই দিয়ে বানাবো মাছের ঝালটা। আর সেরকম মশলা বেশি কিছু ব্যবহার করব না। তো এখানে বাবার জন্য ভাত আর মাছের ঝালটা রেডি করে রেখে দেবো, যাতে বাবা এসে খেতে পারে। আর এদিকে ফ্রিজে ছিল অল্প পোস্ত করা ছিল, আর একটু কলমি শাক ভাজবো বাবার জন্য। বাবার জন্য এটা রেখে দেবো করে, আর আমাদের জন্য খিচুড়ি আর বাঁধাকপি বানাবো প্ল্যান করেছি। তো এখানে আগে আমি বাবার জন্য মাছের ঝালটা বানিয়ে নিচ্ছিলাম। তোমরা যদি জানতে চাও মাছের ঝালটার রেসিপিটা, তো আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু বেশ কয়েকটা রেসিপি বানাবো, তার জন্য অতটা সময় হচ্ছিল না যে রান্না করব আবার ভিডিওটা শ্যুট করব, যেহেতু আমি নিজেই করছিলাম। তো সেজন্য তোমাদের সাথে রেসিপিটা তো শেয়ার করতে পারলাম না মাছের ঝাল। তোমরা যদি জানতে চাও আমাকে প্লিজ জানিও, আমি অবশ্যই তোমাদের দেখাবো। তো এখানে আমার মাছের ঝালটা হয়ে এসেছে। তো এখানে খুব একটা রিচ করিনি, মশলা খুব একটা দিইনি, সামান্য একটু গ্রেভি মতো করে রাখছি। এটা আমাদের দুবেলা হয়ে যাবে, দুপুরবেলা খিচুড়িটা হবে। আর একটু বেশি করেই করে রাখলাম কয়েক পিস মাছ দিয়ে, যাতে রাত্রের দিকে হয়ে যায়। মাকে আর কষ্ট করে গরমে রাত্রেবেলা রুটি করতে হবে না, আর এক্সট্রা কোনো তরকারিও করতে হবে না, তাই এটা আমি একটু বেশি করে বানিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি মাছের ঝালটা দেখতেও নুন আর অল্প করে এখন আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে, আর এটাকে একটু থালা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো একটু পরে এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে ব্যাস আমার মাছের ঝালটা রেডি। গরম মশলা অল্প দিয়ে দিলাম। এবার এটাকে থালা ঢাকা দিয়ে নামিয়ে দেবো, কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে আমার তো মাছের ঝাল। তো এদিকে আমি চলে যাবো এবার খিচুড়িটা বানানোর জন্য। তো চলো, খিচুড়িটার জন্য আমি প্রেশার কুকারে আজকে বানাবো, তা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো নাহলে এমনি অন্য পাত্রে বানিয়ে থাকি, তো আজকে ভালো প্রেশার কুকারে বানাই। তো এখানে আমি একটুখানি 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি, আর এতে
দুটো তেজপাতা দিয়েছি, আর এখানে এখন এর মধ্যে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে একটুখানি হালকা করে নেড়েচে নেবো। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে আছে। আর এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, যাতে মশলাগুলো ধরে না যায়, তাই একদমই লো ফ্লেমে ছিল। আর এখানে একটা টমেটো আর হাফ ইঞ্চের আদার টুকরো আর 3টে কাঁচা লঙ্কা আর 1 টেবিল চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে আমি মশলাটা একটা বানিয়ে রেখেছিলাম, ওই মশলাটাই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো মশলাটাকে একটু হালকা করে কষিয়ে নিচ্ছি। তো এদিকে বাবারা চলে এসেছিলো, তো আমি রান্না করতে করতে বাবাকে খেতে দিয়ে দিচ্ছিলাম, শুধু বাবাকেই দিচ্ছি এখানে। তো মা বললো যে না, আমি ভেবেছিলাম হয়তো মা খিদে পেয়ে গেলে হয়তো মাকে ভাত দিয়ে দেবো। মা বললো না, আমি খিচুড়ি খাবো, তো এই জন্য আমি বাবাকেই শুধুমাত্র খেতে দিয়ে দিচ্ছি। তো এখানে বাবাকে কলমি শাক ভাজা, পোস্ত দিয়ে দিয়েছি, আর ডাল ছিল, ডাল আর মাছের ঝালটা দিয়ে দিয়েছিলাম বাবাকে খেতে। বাবা এখানে লাঞ্চ করে নিচ্ছিল। তো এইদিকে আমি রান্নাঘরে এসে আবার খিচুড়িটা দেখছি চেক করে মশলাটা। এখানে আমি অল্প করে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, আর এই মশলার বাটিটায় অল্প একটু জল দিয়ে এই মশলাটাই দিয়ে দিলাম যাতে ধরে না যায়। একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নেবো ভালো করে 5-7 মিনিট সময় ধরে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এটাকে ভালো করে আর একটুখানি 2-3 মিনিট সময় ধরে আর একটুখানি এটাকে নেড়ে চেড়ে কষাবো যাতে তেলটা ছেড়ে দেয়। তেলটা ছেড়ে দিলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি কেটে রাখা সবজিগুলো। এখানে দেখতে পাচ্ছ আমার কাছে কী কী সবজি আছে। খুব বেশি সবজি আমার কাছে ছিল না, ফুলকপি টুলকপি বা মটরশুঁটি কিছু ছিল না। এখানে গাজর, কুমড়ো, বাঁধাকপি, আলু আর কিছু বরবটি ছিল, সেগুলোই দিয়ে দিয়েছি। তো এগুলো সব কিছু দিয়ে আমি প্রেশার কুকারেই কিন্তু আমি আলাদা করে কিন্তু সবজিগুলো ভাজিনি। তো এখানে আমি একসাথে মশলাটার মধ্যে দিয়েই একটুখানি সবজিগুলোকে কষিয়ে নেব। যেহেতু প্রেশার কুকারে দিচ্ছি তাই রান্না হওয়ার কোনো সেদ্ধ না হওয়ার কোনো চান্সেস থাকবে না। তো এখানে আমি 4-5 মিনিট সময় ধরে একটুখানি এই সবজিগুলোকে মশলাটার সাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। 200 গ্রাম মুগ ডাল আর 200 গ্রাম খাস চাল দিয়ে আমি খিচুড়িটা বানাচ্ছি। তো এখানে একটুখানি কষানো হয়ে গেছে আমার মশলাটা আর সবজিগুলো। এবার আমি মুগ ডালটা ঢেলে দিচ্ছিলাম। মুগ ডালটা দিয়ে একটু জাস্ট নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব, ব্যাস। তারপর এটাকে ঢাকা দিই আর সিটি লাগিয়ে নিলে আবার ডালটা সেদ্ধ হয়ে গেলে আর কি আর কোনো চিন্তা থাকবে না, ডালটা সেদ্ধ হতেই আসল। তো এইভাবে তোমরাও একটু কোনো খিচুড়ি বানিয়ে দেখো, খেতে দারুণ লাগে। আর স্বাদটাও প্রায় অনেকটা ভোগের খিচুড়ির মতনই হয়। জানি না, এবার বানানোর ওপর ডিপেন্ড করছে কে কীভাবে বানাবে। এটা তোমরা প্রেশার কুকার ছাড়াও বানাতে পারো, নর্মালি এমনি কোনো পাতিলে, হাঁড়িতে বা ডেস্কিতে। এটা আমি যেহেতু তাড়াতাড়ি করবো বলে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। তাতে কি হয়, সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়, আলাদা করে ভাজার দরকার পড়ে না, যেহেতু তোমরা দেখলে আমি আলাদা করে ভাজিনি। তো আমি এটাকে প্রেশার কুকারে সিটি দেওয়ার জন্য রেখে দিচ্ছি। এখানে আমি 3টে সিটি দেবো যাতে ডালটা গলে যায়, কারণ এরপর চালটা দেওয়ার এরপরেও কিন্তু সিটি লাগাবো আরও 3টে মতো। তো দেখতে পাচ্ছ ডালটা আমার ভেঙেই গেছে প্রায়। আর তো এখানে আমি চালটা অ্যাড করে দিচ্ছি। চালটা অ্যাড করে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব সব কিছুর সাথে। এরপর পরিমাণ মতো জল দিয়ে আবারও দিয়ে দেবো সিটি লাগাতে। ওই 3টে মতো সিটি দেবো, তারপরে কিন্তু রেখে দেবো রেস্টে। তাহলে কিন্তু আমার একদম পুরো খিচুড়িটা রেডি হয়ে যাবে। তো এইদিকে মা খিদে পেয়ে গেছিলো, বুঝতে পারছিলাম 1:30 বাজে এখন। তো এখানে আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। তো এখন ঘি দিয়ে দেওয়ার পর এটাকে আমি আরেকটু ভালো করে এই চামচটা দিয়ে একটুখানি ঘেঁটে ঘুটে মিশিয়ে নিয়েছি। ওয়েস্ট করা ঠিক না, তো সেই জন্য ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে দেখতে বেশ মাখো মাখো হয়ে গেছে। এখানে আমি কিন্তু পরিমাণ মতো জল অ্যাড করব, একেবারে কিন্তু বেশি জল অ্যাড করব না, তাহলে কিন্তু খিচুড়িটা পাতলা হয়ে যাবে। এখানে আমি ওই বড় গ্লাসের 1.5 গ্লাস মতো জল দিয়েছিলাম, কারণ ভাতটা কুক হতে তো লাগবে, তো সেজন্য আমি এখানে জলটা অ্যাড করে দিয়েছি। ব্যাস, এবার এটাকে আমি এখন লিডে রেখে দেবো। 3 মতো সিটি দেবো। সিটি দেওয়া হয়ে গেলে এখন এটাকে আমি রেস্টটা রেখে দেবো 10 মিনিট মতো, তাহলে কিন্তু আমার খিচুড়িটা একদম পুরো রেডি হয়ে যাবে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 3টে সিটি দেওয়া হয়ে গেছে। আমার রেস্টটা রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতোই। দেখো এখানে তোমাদের খুলে চেক করে দেখাচ্ছি, খিচুড়িটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। ওপরে তোমরা লিকুইডই দেখতে পাচ্ছ, কিন্তু অ্যাকচুয়ালি এটা ভালো করে যখন মিশিয়ে নেব কিন্তু এটা একদম পুরো পারফেক্ট চলে আসবে। এর থিকনেসটা আমি তোমাদের সার্ভিং প্লেটে নিয়ে দেখাবো কীরকম দেখতে হয়েছে, তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে। এখানে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি এবারে সবাইকে কিন্তু খেতে দিয়ে দিচ্ছিলাম।
তো বৃষ্টিতে ভিজে ভিজে আমারও একটু গলাটা ধরে ধরে গেছে। তো এখানে আমি খিচুড়িটা প্লেটিং করে নিচ্ছি, সবাইকে খেতেই দিয়ে দিচ্ছিলাম এরপরে। তো এখানে আমি খিচুড়ি মাকে সবার প্রথমে মায়ের খেতে পেয়েছিলো, তার জন্য মায়ের প্লেটটা রেডি করে তোমাদের সাথে একটু জাস্ট শেয়ার করে দেখাচ্ছি খিচুড়িটা দেখতে কীরকম হয়েছিল। তো আজকের পাতে ছিল আমাদের জন্য, মানে আমি, মা, ভাইপো ভাজি সবাই মিলে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি খাবো ব্যাস। আজকে ভেবেছিলাম প্রথমে অমলেট করব, কিন্তু তারপরে ভাবলাম যে না, এটাই ঠিক আছে, আর অমলেট দরকার নেই। তো রাত্রির বেলা মাছের ঝালটা রেডি করেছিলাম, তো আমরা দেখতে পেলে, তো তার জন্য বললাম ঠিক আছে থাক, বাঁধাকপির তরকারি খিচুড়িটাই যথেষ্ট। তো এখানে আমরা সবাই বসে পড়েছিলাম খেতে। আজকের ব্লগটা এই অবধি, দেখা হবে আবার পরের ব্লগে। টাটা, ভালো থেকো সবাই।